আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আয়োজনে। আজকে করে দেখাবো চিকেন হালিম। রোজাতে হালিম রান্না হয় বেশি। গত পর্বে আমি হালিমের মিক্সার তৈরি করেছি, আর এর আগে আমার বিফের হালিমের রেসিপিও আছে, চাইলে দেখে নিতে পারেন। বিভিন্ন কারণে গরুর মাংস খেতে পারে না মানুষ, তাই চিকেনের হালিমটা তৈরি করতে পারেন। আশা রাখছি ভালো লাগবে তৈরি করার পর। গত পর্বে ডালের যে মিক্সারটা তৈরি করে নিয়েছি, সেখান থেকে 1 কাপ নিয়েছি। গরম পানিতে ভিজিয়ে রেখেছি 1 ঘন্টার জন্য। এই মিক্সারটাকে একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি, আর গরম পানি দিয়ে দিব আবারও 3 কাপ, দিয়ে মিশিয়ে 1 ঘন্টার জন্য রাখবো। এর মাঝে দিয়ে দিচ্ছি হালিমের মশলা 2 চা চামচ। আপনারা চাইলে বাজারের মশলাটাও ইউজ করতে পারেন। দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি চিকেনকে ছোট করে কেটে নিয়েছি। এখানে 1 কেজির মতো আছে চিকেন। পেঁয়াজ কুচি নিয়েছি 1 কাপ, হলুদ মরিচ নিয়েছি 1 টেবিল চামচ করে, নিয়েছি এখানে মশলা 1 টেবিল চামচ, গত পর্বে তৈরি করে দেখিয়েছিলাম। আর নিয়েছি আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ করে। পাতিলে তেল দিয়ে এখন এতে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজে বেরেস্তা কালারটা আসার পর এখন এতে দিয়ে দিচ্ছি চিকেন, দিয়ে দিব আদা রসুন পেস্ট, গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, দিয়ে দিব শাহি গরম মশলা যেটা তৈরি করে নিয়েছি, দিয়ে মিশিয়ে নিব। দিয়ে দিব সামান্য পানি, আর ভালো করে কষিয়ে নিব মাংসটাকে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। ভালো করে কষানো হয়ে গেলে পানি দিয়ে দিচ্ছি। এখন অন্য চুলায় সরিয়ে রাখবো, মাংসটাকে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলায় অন্য একটা পাতিলে এখন দিয়ে দিচ্ছি ডালের মিশ্রণটা। আগুনের আঁচ একদম লোতে রেখে কিছুক্ষণ পর পর নেড়ে দিব। ঢাকনা দিয়ে দিব, কিছুক্ষণ পর পর নেড়ে এগুলোকে আবার ঢাকনা দিয়ে দিব। ডালের অনুপাতে এখন লবণ দিয়ে দিব। আমরা মাংসতে লবণ দিয়েছি, শুধুমাত্র ডালের অনুপাতে দিয়ে দিচ্ছি। ডাল ঘন হয়ে গেছে, এখন চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি। এখন মাংসতে ডালটাকে অ্যাড করে দিচ্ছি। এই অবস্থায় অনবরত নাড়তে হবে, না হলে নিচে পোড়া লেগে যেতে পারে।
এখনো পাতলা আছে, আরও কিছুক্ষণ নাড়ব। ঘন হয়ে গেছে, এর থেকে ঘন করব না, তাহলে নামানোর পরে আরও ঘন হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর। এখানে নিয়েছি শসা, লেবু, কাঁচামরিচ, ধনেপাতা। এখন পরিবেশনের পালা। দিয়ে দিচ্ছি লেবুর রস, পেঁয়াজ বেরেস্তা, শসা কুচি, কাঁচামরিচ, ধনেপাতা। আপনারা চাইলে আদা কুচি দিতে পারেন। করে নিলাম চিকেন হালিম। রান্না করে দেখেন, আশা রাখছি ভালো লাগবে। বা কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।